জয় শ্রীরাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ দশরথ সুমিত্রার বিবাহ এবং সর্বদা স্ত্রী সংসর্গে থাকাতে রাজ্যের উপর শনির দৃষ্টি। এখান থেকে গতদিন কিছু অংশ পাঠ করেছি, আজ দ্বিতীয় দিন আরো কিছু অংশ পাঠ করা হবে। এইটা একটু বড় আর দীর্ঘ আছে, এই জন্য কয়েকদিন সময় লাগবে। গতদিন আমরা পাঠ করেছিলাম দশরথ 750টি বিবাহ করলেন, কিন্তু কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা এই তিনজনই মুখ্য রানী। এদের গর্ভেই জন্ম নেবেন শ্রীপতি। আজকের পাঠ এতিনের ভাগ্যকতা। প্রাণের অধিক রাজা কৈকেয়ীকে দেখে দিবারাত্রি দশরথ তারে লইয়া থাকে। এতিনের ভাগ্য কত বর্ণিব সম্প্রতি, যা সবার গর্ভে জন্ম লবেন শ্রীপতি। সতত থাকেন রাজা সুখের সাগরে, দৈবে অনাবৃষ্টি হইল অযোধ্যা নগরে। রোহিণী বৃষেতে হইল শনির গমন, তে কারণে বৃষ্টি নাহি হয় বরিশন। কৌতুকে থাকেন রাজা ভার্যা সম্ভাষণে, রাজ্যেতে প্রমাদ হইল ইহা নাহি জানে। সকল অযোধ্যা রাজ্যে হইল আপদ, হেন কালে আসিলেন তথায় নারদ। পাদ্য অর্ঘ্য দেন রাজা বসিতে আসন, মুনির করিয়া পূজা বসিল রাজন। নারদ বলেন নৃপ করি নিবেদন, আইলাম তোমাকে করিতে বিজ্ঞাপন। ইন্দ্রের বৃষ্টিতে বাঁচে সকল সংসার, অনাবৃষ্টি তব রাজ্যে দুঃখ সবাকার। কামিনী লইয়া রাজা করিতেছ সুখ, নরকে পড়িলা প্রজাগণ পায় দুঃখ। রাজা বলে আমি কারো নাহি করি দণ্ড, কি কারণে মন্দ মোরে বলে রাজ্য খণ্ড। প্রজাগণ দুঃখ পায় নিজ কর্ম ফলে, কোন দোষে প্রজাগণ মোরে মন্দ বলে। নারদ বলেন শুনো নৃপ চূড়ামণি, রোহিণী নক্ষত্রে বৃষ্টি দিয়া গেল শনি। এই হেতু অনাবৃষ্টি হইল রাজ্যেতে, প্রজাগণ দুঃখ পায় সেই কারণেতে। এত বলি করিলেন নারদ গমন, রথে চড়ি রাজ্য দেখি বেড়ান রাজন। গেলেন উত্তর দিকে গহন কাননে, জল জন্তু দেখে রাজা পশু পক্ষী গণে। নদ নদী দেখে রাজা তাহে নাহি জল, দিঘি সরোবর দেখে শুষ্ক সে সকল। বেলা অবসানে রাজা বসে বৃক্ষ তলে, সারি সুখ পাখি আছে সেই বৃক্ষ ডালে। শেষ রাত্রি হইল পক্ষীর নিদ্রা ভাঙে, পক্ষিণী কহিল কথা পক্ষীরাজ সঙ্গে। বহুকাল হইল মোরা এই বনবাসী, আর কত পাব কষ্ট নিত্য উপবাসী। সূর্য বংশ রাজ্যে কভু দুঃখ নাহি জানি, 14 বর্ষ অনাহারে নাহি পায় পানি। অনাবৃষ্টি কারণে বৃক্ষেতে নাহি ফল, নদ নদী সরোবর তাহে নাহি জল। ভূপতি পালিতে রাজ্য চেষ্টা নাহি করে, স্ত্রী লইয়া রাত্রি দিন থাকে অন্তঃপুরে। কষ্ট পাব আর কত থাকি অনাহারে, অতএব চল প্রভু যায় স্থানান্তরে। পক্ষীরাজ বলে প্রিয়ে শুনো মোর বাণী, তোমার বচনে কি ছাড়িব অরণ্যানে। সত্যযুগ হইতে মোর এই বনবাস, গোয়াইন এই বনে পুরুষ 50। মোর দুঃখ নহে দুঃখ হয়েছে সংসারে, এ দুঃখে আছে রাজা দুঃখিত অন্তরে। এইখানে জন্ম মোর এখানে মরণ, তোর বলে ছাড়িতে নারিব এই বন।
পক্ষিণী বলয়ে পক্ষী শুনো বিবরণ, পাতকীর রাজ্যে থাকি হারাবে জীবন। জল বিনা শ্বাসগত ব্যাকুলিত প্রাণ, সমুদ্রের তীরে গিয়া করি জল পান। এই কথাবার্তা তারা কহে দুইজনে, বৃক্ষতলে বসি তাহা দশরথ শুনে। রাজা বলে নারদের বচন প্রত্যক্ষ, পক্ষী মোড়ে নিন্দা করে পেয়ে উপলক্ষ। বুঝিলাম ইন্দ্ররাজ বড়ই চতুর, মুখে এক কহে সে অন্তরে করে দূর। মম পিতামহ যেই রঘু নাম ধরে, ইন্দ্রিয়াণী খাটাইল অযোধ্যা নগরে। তবে আজি হয় মম দশরথ নাম, ইন্দ্রকে বাঁধিয়া আনে যদি নিজ ধাম। রজনী প্রভাত করে রাজা মন দুঃখে, প্রভাত হইলে রাজা দুই পক্ষী দেখে। পক্ষী বলে পাপিনী, পক্ষী বলে পাপিনী, পক্ষিণী শোনো বাণী। রাজাকে নিন্দিলি কেন হইয়া পক্ষিণী। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।